উপস্থিত সমস্ত দর্শককে আমার আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা, ভালোবাসা জানাচ্ছি। নমস্কার, আমি ইপ্সিতা। আমি এই আবাসনেরই একজন মেয়ে। সেই স্কুল জীবন থেকেই আবাসনে এসেছি এবং সেইখান থেকেই শুরু হয়েছে আমার যাত্রা। আর আবাসনের এত অকুণ্ঠ আমার আশীর্বাদ, প্রশ্রয়, ভালোবাসায় আমায় সবসময় আবাসন ভরিয়ে রেখেছে, কখনো শাসনও করেছে। আমি এইভাবেই বড় হয়ে আজও পর্যন্ত আবাসনের মেয়ে হয়েই রয়ে গেছি। আজকে আমার উপস্থাপনা, আমি বেশি কথা বলবো না, বলতে পারিও না অবশ্য। আজকে যে উপস্থাপনাটা রয়েছে আমার মনে হলো যে এটা আমার নতুন একটা প্রযোজনা, একটি গোলাপের গল্প। আজকে সেই উপস্থাপনাটা করতে ইচ্ছা করছে এই কারণে যে আমার এই আবাসন আমার সাথে সাথেই আমার মতোই বড় হয়েছে। আর আমি বুড়ো হয়ে গেছি, আবাসন ততই সতেজ হয়ে গেছে আমার চোখের সামনে। কারণ এই আবাসন তো শুধু ইট কাঠ আর কয়েকটা কংক্রিটের বাড়ি নয়, এই আবাসন একটা গভীর অনুভূতি আমার কাছে এবং আপনাদের সকলের কাছে। আমি আবাসনের মেয়ে হয়ে আমি আজকে একটা ছোট্ট অনুভূতি আপনাদের কাছে তুলে ধরব। আমি একটি প্রেম কথা, খুব অল্প সময়ের মধ্যে একটি কবিতা, আমার প্রযোজনার নাম একটি গোলাপের গল্প, সেটি তুলে ধরতে চাইছি। আপনারা আমাকে যেভাবে ভালোবেসে এসেছেন, আমি বিশ্বাস করি আবাসনের প্রত্যেকটি মানুষ আমার খুব কাছের, অন্তরের, ভালোবাসার, আমাকে খুব ভালোবাসেন। আর আমিও আপনাদের সকলকেই খুব ভীষণ ভীষণ ভালোবাসি। আমার আবাসনের কাছ থেকে অনেক পাওয়া, আর এই মঞ্চ আমাকে অনেক অনেক দিয়েছে। অনেক প্রযোজনা আমি এখান থেকে করেছি, আর এখানে শুরু করে অনেক জায়গায় করেছি। প্রশংসা পেয়েছি শুধু আপনাদের আশীর্বাদ আছে বলেই আমার মাথার উপরে। আজকের এই প্রযোজনায় আমি জানি যে আপনারা ভালোবেসেই আমাকে এই প্রযোজনা উপভোগ করবেন। বেশি কথা না বলে আমি আমার প্রযোজনায় চলে যাচ্ছি, একটি গোলাপের গল্প। নমস্কার। প্রেম যেন অতিথির মতো কখনো জীবনে আসে, ফুল ডোরে বাঁধে, কখনো আবার অশ্রু ঝরিয়ে চলে যায়। প্রেম বড় মধু, কভু কাছে কভু সুদূর। প্রেম বড় মধু, কভু কাছে কভু সুদূর। কখনো জীবনে ফুল ফোটায়, কখনো জীবনে ফুল ফোটায়, কাঁদিয়ে যায় সে দূর। প্রেম বড় মধু। 4 অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো। তখন বিকেল ঘনিয়ে আসছে, বাতাসে শীতের আমেজ। 10 অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে। সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো। 30 অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল, তোমাকে আমি ভালোবাসি। মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি বুকি কাটলো। মনেতে লুকানো ছিল সুপ্ত যে পিয়াসা, জাগিল মধুর গনেতে, বাড়ালো কি আশা। মনেতে লুকানো ছিল সুপ্ত যে পিয়াসা, জাগিল মধুর গনেতে, বাড়ালো কি আশা।
12ই ডিসেম্বর গোলাপ গাছে কুঁড়ি ধরল। মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করল, কেন ভালোবাসো আমায়? আমি সুন্দরী তাই? তোমার চেয়েও সুন্দরী আছে কত। আমার বাবার প্রচুর অর্থ তাই? তোমার বাবার চেয়েও বড় লোক এখানে কম আছে। তাহলে ভালোবাসি ভালোবাসি, তাহার আবার কারণ হয় নাকি? প্রেম কিসে হয় তা কেউ কি জানে? ও প্রেম কিসে হয় তা কেউ কি জানে? কখনো চোখে চোখে, কখনো ছবি এঁকে, কখনো মনে মনে, কখনো কখনো আনমনে। প্রেম কিসে হয় তা কেউ কি জানে? মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করলো। সবাই এক বাক্যে বুঝিয়ে দিল, ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই, সেটা না বুঝে বেশি এগোস না। 3রা জানুয়ারি মেয়েটি বলল, আমার কাছে কি চাও? কই, চাইনি তো কিছু। ভালোবাসো অথচ চাও না, তাহলে? তোমাকেই ভালো লেগেছে, তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্থান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান। এ তো গান, শুধুই গান, তাছাড়া কি? কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন? ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই, চাইবো কেন? তুমি সত্যি অদ্ভুত। শহর জুড়ে যেন প্রেমের মৌসুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট। 10ই ফেব্রুয়ারি দুজনে দেখা হলো মেট্রো স্টেশনে পাতালে। ছেলেটি বলল, আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি, সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে, অসামান্য অনন্য সে নাচ। তা কাল সারা রাত আমি ঘুমিয়েছি, আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত। তোমার বাঁশি একদিন শুনতে হবে। 12ই মার্চ ছেলেটি বাঁশি বাজালো, মেয়েটি শুনল। সময় থমকে থেমে রইল অনেকক্ষণ। বাঁশি শুনে কি ঘরে থাকা যায়? বাঁশি শুনে কি ঘরে থাকা যায়? বলো গো সখী, কি করি উপায়? বলো গো সখী, কি করি উপায়?
বাঁশি যখন থামলো, মেয়েটির দু চোখ ভরা জলে, বলল, বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে। আমি দেখলাম আমি নাচছি, মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি, আকাশে ফুলের গন্ধ। ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছেন। সে কি, কেন? বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে। ডাক্তার বলেছে, স্বপ্ন দেখে দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে। তাহলে ভাবছি, ষোলোই এপ্রিল মেয়েটি বলল, আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো, অসাধারণ, কিন্তু তুমি সৃষ্টি ছাড়া, তোমার স্বপ্ন সব অর্থহীন। আমি জানি। স্বপ্ন টপ্ন ছেড়ে দিতে পারো না তুমি? না। তাহলে তাহলে তুমি তো আমাকে হারাবে। তোমায় পাইনি তো কখনো। লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকিতা জাগে না, চাই হৃদয় তোর সারা। লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকিতা জাগে না, চাই হৃদয় তোর সারা। রং মেশায় দিন রাত এলু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া। লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকিতা জাগে না, চাই হৃদয় তোর সারা। 5ই মে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো। একটু সুস্থ হতে মেয়েটি এসে বলল, ভালো আছো তো? এখন আর স্বপ্ন দেখছো না তো? দেখছি আরো সুন্দর সব স্বপ্ন। তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি। বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি। বন্ধুরা এক বাক্যে বলল, বাঁশি বাজানো, স্বপ্ন দেখা সবই ব্যাকডেটেড, সৃষ্টি ছাড়া। তুই আর লোক পেলি না? তুই এত রূপসী, তোর এত উজ্জ্বল প্রসপেক্ট, ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে। উনি তো শুনলাম কানাডাতে সেটেল করবেন। 7ই জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা করলো, তুমি সত্যি কি চাও বলো তো? তুমি আরো সার্থক, আরো সুন্দর হয়ে ওঠো, ব্যাস, আর কিছু না? আর চাই স্বপ্ন দেখতে। ও, স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না? না, তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে। 12ই অগস্ট গোলাপ গাছে ফুল ফুটলো অনেক। সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো। 13ই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল। 14ই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হলো কানাডাগামী পাত্রের সঙ্গে। 20শে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপড়ে গেল। সেদিন সন্ধ্যের বিমানে মেয়েটি হানিমুনে গেল। যাবার আগে বন্ধুদের বলে গেল, স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো রে, অনেক মধুর। স্বপ্ন দেখে কেবল বোকারা। 4 অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন। শূন্য টবে তখন কয়েকটা পোকা, কয়েকটা মাছি। আমি ঠিক জানি না ওগুলো পোকা, মাছি নাকি ছেলেটির স্বপ্ন। আমি ঠিক জানি না, ঠিক জানি না। রেখে শোন
পৃথিবীর হাসি খেলা স্মৃতি ফাটলে থেকে যায় ছেঁড়া কাগজে সময়ের কাটাকুটি চেনা ঠিকানা আমি নেই ফেলে রেখে আমাকে দেখেছো তবু দেখনি আমায় আমি তো ছিলাম এখানে তবু কেন মনে হয় থাকিনি কখনো কোথাও আমার ছোঁয়া লেগে নেই যে উপায় এই কুয়াশা জেনে রাখো আর ফেরা হবে না আমার ফেলে রেখে পৃথিবীর হাসি খেলা স্মৃতি ফাটলে থেকে যায় ফেলে রেখে ফেলে রেখে পৃথিবীর হাসি খেলা স্মৃতি ফাটলে থেকে যায় ফেলে রেখে